ওয়েলকাম টু ওয়ার্ড জাংশন। আজকে যে শব্দটি আমরা শিখব সেটি হলো বেলচিং, যার অর্থ ডেকে ওঠা, বাতাস ছাড়া ঢেকুর তোলা। ফার্স্ট এক্সাম্পল, ইটিং টু কুইকলি ক্যান লিড টু বেলচিং, যার অর্থ খুব দ্রুত খাওয়ার ডেকে আনতে পারে। সেকেন্ড এক্সাম্পল, হি অ্যাপোলোজাইজড ফর বেলচিং অ্যাট দ্য ডিনার টেবিল, যার অর্থ সে ডিনার টেবিলে ডেকে আনার জন্য ক্ষমা চেয়েছিল। এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য এবং শোনার জন্য আপনাকে ধন্যবাদ।